হাই গাইস, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে যাচ্ছি বেড়াতে কর্ণজোড়া। ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কর্ণজোড়া যাচ্ছি, দেখি কোথায় কোথায় যাওয়া হয়। তো চলুন ভিডিওয়ে। এখানে আলামবাটার রাস্তাটা দেখা যাবে, ওইটা দেখা দিন। তাহলে পুরো উপরে ত্রিপুরা দেখি। এখানে জায়গা তো ভাই বোরিং তো বানা পাইনি। রনি চলা আছে, ঠিক সে জায়গা ले लिया। फटा हाँ ये हाँ बहुत ज़्यादा घाटों আমাদের ওয়েস্ট বেঙ্গলের টপ স্কুল এটাই। এখানে সবসময় জাম থাকে, স্কুল ছুটির সময় প্লাস স্কুল খোলার সময়। আর এটি তো জাম থাকবেই না, এটি তো সবকটা ডিএম বিডিও সবার ছলা পড়ে। এটি এসপির ছোঁয়া, এটি নিয়ে জাম থাকবে, কে থাকবে। আজকে যাচ্ছি কর্ণজোড়া। ভিডিও লাগো 10 বছর পর উনি কাজে দিবে। এক বছরে মনিটাইজেশন করলে এটা দেখা হয়ে গেল না না, মনিটাইজেশন তো যেদিন লাগে। হ্যাঁ হ্যাঁ, তোর 1000 সাবস্ক্রাইবার আর তোর 4000 ওয়াচ টাইম তোর যতদিন তেনি হয় অতদিন তো তোর মনিটাইজেশন হয়নি। 10 বছর লাগবে। আরিস এটা কর্ণজোড়া গণেশ হোটেল। এখন ঢুকবো আমরা বগ্রাম। সামনে একটা নেক্সন গাড়ি আছে। এত ধোঁয়ারি নেক্সনটা, ডিজেল ইঞ্জিন তো। অটো অটো গাড়ি বেকার গাড়িটা ধোয়া মারার কারণ ছিল নর্মাল টপ গিয়ারটা নিয়ে গাড়ি এটা কথা রানাও করছে কৃষ্ণদাম মানতে হবে। গাড়িটার মজা আছে আমাদের। হ্যাঁ গাড়িটা ভাগে খুব। মুই ভিত্তি ছিল রাস্তা রাস্তা। আরে গাড়ি হ্যাঁ কাগজ কলমে বয়স হলে খালি বুঝলো, গাড়ি যে টান পান না আমরা মেনটেন্স করি গেলে সেই মেনটেন্সটা ঠিক রাখলে আরো গাড়িটা নিহাকে দেখা হবে না। কে নিহা গাড়িখান এটা দেখুনি তুই? আরে গাড়িখানের মোবাইল ট্রেনটা ওভার হয়ে যাবে বুঝলো।
মুভি ট্রেনটা যদি হেলে পড়া গেল না ওয়ার সাউন্ড আর দাদা গাড়ি ঘাট নিবা যায় কেতলা ভাঙটা নিতে এইখানে জুটলে ওদিনকে ছাড়া হওয়ার যাইলে না না আমার এলাকায় গাড়িটা কালারটা ভালো ছিল কালারটা হিসাবে লাট হয়ে গেল মানে রং লাইন যা বুঝে যায় হ্যাঁ তুই যেগুলো উঠে হ্যাঁ এইলা বিছনি শালা এলে জীবন ধ্বংস করে দিবে লেছে প্রেস্টিজ ওই যে এমনি ভাই মোবাইলে সুইচ অফ করে দিয়া ভাই কিন্তু আর ফোনটা লাগবার সাহস পাইনি কেন ফোনটা লাগাবে এটা नेक्सन गाड़ी जे चलाए मजा মানসুর हाँ এ হ্যাঁ কি হয়েছে আমাদের সফটওয়্যার আছে সফটওয়্যার যখন মানে বলতে কি নিধি সফটওয়্যার বানিয়েছেন আপনি বা আছে আপনার নিধি নিধি হ্যাঁ নিধি NIDHI নিধি সফটওয়্যার